মা মা দেখো এইগুলা কিনে এসেছি। এই তুই আবার এইগুলা কিনে এসেছিস? মা এইগুলো হচ্ছে গরুর কান, এইগুলো তোমার জন্য কিনে নিয়ে এসেছি। এই চুটকি তুই আমাকে এত ভালোবাসিস, আজকে এইগুলো দিয়ে তোর জন্য সুন্দর একটা রেসিপি বানাবো। থ্যাংক ইউ মা। এই তুই কি জানিস এখন 12টা বাজে আর তোর ভাই এখনো শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। আজকে ওকে খেতেই দেবো না, বুঝেছিস? অকম্মার ঢেকি একটা। মা চুপ করো চুপ করো, ভাইয়া কিন্তু ওখানেই ঘুমিয়ে আছে। তাতে কি হয়েছে? আমি কি ওকে দেখে ভয় পাই? চল চল আমরা এইগুলো রান্না করে ফেলি। বন্ধুরা দেখতেই তো পেলে চুটকি আজকে এই গরুর কানগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছে। তাই আজকে এইগুলো দিয়ে সুন্দর একটা রেসিপি বানিয়ে সবাই মজা করে খাবো। কিন্তু এর আগে বন্ধুরা, তোমরা যারা বাবাকে ভালোবাসো তারা একটা লাইক করে দিবে, আর যারা মাকে ভালোবাসো তারা একটা সাবস্ক্রাইব করে দিবে। মা তোমার হাতের রান্না অনেক সুন্দর হয়েছে, তাহলে তুই পেট ভরে খা।